আসসালামু আলাইকুম। এখান থেকে শুরু করব। হ্যাঁ, এদিক থেকে ঘুরে যাই। চলেন। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, দিস ইজ দ্য জিরো সিগন্যাল। ওয়েলকাম টু ইউটিউব চ্যানেল। আমরা একটু উদ্দেশ্যে বয়রাতে যাচ্ছি। বয়রাতে আমার কেপিআরের মোবিলটা চেঞ্জ করব, ইঞ্জিন অয়েল, আর চেঞ্জ করব সামনে ব্রেক শু। এই ব্রেক শু আরটিআর যে ব্রেক শু সামনেরটা সেটা লাগাবো। তো আমরা বয়রাতে যাচ্ছি। ব্রেক শুটার দাম অন্য তুলনায় একটু কম রাখছে, 370 টাকা রাখছে। মার্কেটে যে আছে তার থেকে একটু কম রাখছে। এটা আমি নিছি শাওন ভাইয়ের কাছ থেকে। রেফার করছে এই আশিক ভাই, মোটামুটি আশিক ভাই কারণে একটু কম রাখছে ব্রেক শু। আর ইঞ্জিন অয়েল ওটা মোটর নিচ্ছে ওইটা, মোবিলটা অন্যদের তুলনায় একটু কম রাখছে। এটা আমাকে এটা হয়েছে ফুল সেনিথিক। যেহেতু আমার কেপিআর 150, সেহেতু আমার 1 লিটারই হবে। 165 1200 mm লাগে, যার কারণে ওইটা দুটো লাগে এই ইঞ্জিন অয়েল। আমার যেহেতু 150, সেটা একটা হলেই যথেষ্ট। ফুল সেনিথিক নেওয়ার উদ্দেশ্য হয়েছে যে এটা আসলে সাধারণত আসলে মূলত হয়ে গেছে যে আশিকবার কাছ থেকে একটু শুনলাম, যেহেতু আমি নতুন রেসিং বাইকের ইউজার, সেহেতু উনি বলল যে 4000 এর মতন বলল প্রথম বলল যে 3500 চালান যাবে ফুল সিনেটিক। সেহেতু আমি ওইটাই করব, যে আমার টার্গেট 3500ই। এটা হচ্ছে ব্যবহারের উপর নির্ভর করবে কতটুকু করতে পারি। আর আর বিষয়টা হয়ে গেছে যে যেহেতু ইঞ্জিন অয়েলটা খুবই গুরুত্বপূর্ণ, সেহেতু এটা রিস্ক নিতে চাচ্ছি না। এখন যাচ্ছি, আপনি তো বললাম যে পলাশ ভাইয়ের ওখানে যাচ্ছি। পলাশ ভাই এসে খুব অভিজ্ঞ মানুষ, আর যেহেতু ব্রেক প্যাড ওটা যে কোনো ওখানে লাগালেই, যে কোনো সার্ভিস সেন্টারে লাগালেই সমস্যা হয় না। তারপরেও আমি যারা পরিচিত তাদের কাছে যাচ্ছি। আর মোটরের যে দামটা সেটা হয়ে গেছে যে 1350 টাকা। সেখান থেকে কিছু কম রাখছে। ওইটা মূলত গেছে যে রেফার করছি শাওন ভাই, উনি মোটামুটি যথেষ্ট কম রাখে আমার যে দুটো পার্টস কিনছি সেই অনুযায়ী। আচ্ছা, পরে আমরা ফিরে আসতেছি, পলাশিবার ওখানে যাই, তারপরে বিস্তারিত আমরা বলবো। আর সার্ভিস কয় টাকা নেয় সেটাও বলবো। মোটামুটি দেখি, যেহেতু ওখানে যাই, তারপরে আমরা আবার ফিরে আসতেছি। আশিক ভাই অনেক দূরে চলে গেছে। এটা হচ্ছে বয়রা এলাকা। বয়রা শ্যুট এখনও নিইনি, যখন সময় হবে তখন নিব আর কি। আর মোটামুটি গাড়িটা আজকে এমনি এটা বেশি দূর না, 1 থেকে 1.5 কিলো।
আজকে অনেক স্কুলে রেজাল্ট দিছে, তারপরে অনেক ভর্তি কার্যক্রম চলতেছে। যেহেতু ডিসেম্বর মাস শেষ, জানুয়ারিতে মোটামুটি সবাই বই উৎসব করবে এবং অনেকে বই নিবে, নতুন ক্লাস করবে, এই জন্য মোটামুটি ভিড় স্কুলে